আসসালামু আলাইকুম। বার্ডস হেল্প কেয়ার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। যদিও আমাদের ট্যাম বার্ড পাঙ্কুকে হয়তো বা অনেকে চিনে, যার নাম পাঙ্কু রাখা অলরেডি হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু অনেকেই কিন্তু পোষ মানানোর জন্য এমন অনেক বার্ড নিয়ে থাকি যেগুলো আমরা পোষ মানানোর জন্য রাখি। তো এই পাখিগুলো কিন্তু আমাদের যখন একটু বড় হয় তখন কিন্তু অনেক প্রবলেম হয়। যেমন আমার হাতে কিন্তু যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেক দাগ শুধুমাত্র এই পাখিটার কারণে হয়েছে। তো মূলত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এই পাঙ্কুর নখগুলো কাটতে পারি এবং কিভাবে এই নখগুলো আপনারা কাটতে পারবেন। প্রথম পর্যায়ে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে একটা পাখি, হ্যাঁ, এই পাখিটাকে যদি আমরা নখ কাটতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা এই জিনিসটা, এই সাইডটা ইউজ করেছি। হ্যাঁ, মানুষ যেভাবে নখ কাটে ঠিক সেমভাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা কিন্তু বলেছিলাম যে পটাশ রাখতে। অনেকেই কিন্তু বলে আমাদেরকে পটাশ পাচ্ছে না, তো তাদের জন্য বিকল্প নিয়ে একটা পদ্ধতি, যে এটা হচ্ছে আপনার এই যেমন আমাদের নখ কাটার পর যে জিনিসটা করতে হয়। হ্যাঁ, এখানে কিন্তু ফিনিশিংয়ের জন্য একটা পার্ট রয়েছে। হ্যাঁ, এখন আমরা চেষ্টা করব যে আপনাদেরকে বোঝাতে। আগে কিন্তু আমরা কিন্তু চাইলে অনেক বড় কাটতে পারতাম। হ্যাঁ, এখন আমরা সর্বপ্রথম পাখিটাকে ধরে জাস্ট এই দিকের যে মাথাটা আছে একদম অল্প করে কাটতে হবে। এখন দেখা যাচ্ছে যেহেতু আমরা এই মাথাটার জন্য মূলত ব্যথা পাচ্ছি, যে এই মাথাটার জন্য, তো আমরা সেই মাথাটাকেই একদম ঘষে দিব যাতে করে কোনো রকম কোনো ব্যথা না লাগে। দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এইভাবে কিন্তু জাস্ট 2-1 মিনিট ঘষলেই কিন্তু আস্তে আস্তে চলে যাবে। এক পর্যায়ে কিন্তু আপনার পাখিরও কোনো প্রবলেম হবে না, এবং আপনি যখন পাখিটাকে নেবেন তখন আপনারও কোনো প্রবলেম হবে না। এই যে একটা করলাম, এ একটা শেষ। দ্বিতীয়ত আমরা কিন্তু চাইলে এই জিনিসটা যদি না কাটে তাও কিন্তু করা যায়। আস্তে আস্তে করে জাস্ট ঘষতে হবে। আস্তে আস্তে ঘষার পর কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে আমাদের যে পাখির যে মঞ্চাটা আছে, দেখছেন? একটু খেয়াল করেন, এটা কিন্তু একটু সময় বেশি লাগে যদিও। তো এইভাবে করার পর কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে আস্তে আস্তে কিন্তু আমাদের যে পাখির মঞ্চা, যে মঞ্চাগুলো আছে সেটা কিন্তু আস্তে আস্তে একদম মঞ্চাটা চলে যাচ্ছে। তো চলে গেলে মূলত আমাদের পাখিটাকে ধরতে আর কোনো রকম কোনো অবজেকশন থাকে না, মানে প্রবলেম থাকে না। দেখতে পাচ্ছেন? জাস্ট এইভাবে। এবং পাখি ধরারও স্টাইল কিন্তু থাকতে হবে। যেমন আপনি আপনার পাখিটাকে যদি একা করেন, যেমন আমি একা করছি পাখিটাকে, তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটু আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। এ জাস্ট 2 আঙ্গুল দিয়ে আমি তার ঘাড়টা ধরলাম যাতে কোনো সাইডে মুভ করতে না পারে, এরপর পুরো বডিটা। ঠিক আছে? তো পরবর্তী এখন আমরা ধরতে পারি তার নখ যেগুলো আছে, নখটা এখন আমরা চাইলে এইভাবেও কাটতে পারি। যেমন এই নখটা ধরলাম, একদম অল্প করে তার নখের মাথাটা কাটলাম। ঠিক আছে? এখন জাস্ট একটু ঘষে দিব যাতে আপনার কোনো রকমের কোনো মরিচা না থাকে, এবং আমার পাখিটা আমার হাতে থাকলে যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। যদিও এই ধরনের এই নখের জন্য কিন্তু অনেক পেন, যেমন আজকে আমার সাথে সারাদিন ছিল, এখানে কিন্তু অনেক দাগ হয়ে গেছে, এবং এই পেনটা কিন্তু আমার অনেকক্ষণ ছিল। এবং এটা যদি প্রতিনিয়ত হতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ইনফেকশন হয়ে যাবে হাতে। তো সেজন্য অবশ্যই পাখির নখ প্রতি 15 দিন পর পর অন্তত একবার কাটতে হবে আপনার, নয়তোবা আপনার পাখির নখের কারণে কিন্তু আপনার প্রবলেম হবে। তো বরাবরের মতো কাজ কিন্তু শেষ। এখন কিন্তু আমি আমার পাখিটাকে হাতে নিলেও কিন্তু এখন আর আমার পেন লাগবে না। যদি একটু দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন? একটু দেখায় আপনাদের, তার নখটা দেখেন। দেখছেন? তার নখের মাথা কিন্তু একটাও নেই। তাহলে এখন আমি আমার পাখিটাকে নিয়ে বাইর হলেও কিন্তু সারাদিন সে যদি আমার হাতেও এইরকম থাকে, হ্যাঁ, এখান থেকে যদি আস্তে আস্তে, যেমন এদিকে দেখেন, সে আস্তে আস্তে উপর দিকে উঠতেছে। হ্যাঁ, তো এখানেও উঠলো, তখন কিন্তু আমার কোনো রকম কোনো পেন লাগবে না। তো আই হোপ আপনারা বুঝতে পেরেছেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।